রমিলা ও হারিয়ে যাওয়া রঙের রাজ্য। একদিন সকালে রমিলা পাখি তার প্রিয় আমগাছের ডাল থেকে আকাশের দিকে তাকিয়ে দেখল সূর্যটা যেন একটু মলিন। চারপাশের ফুলগুলো রং হারিয়ে ফেলেছে, লাল, হলুদ, নীল সব রং যেন কোথাও উধাও। রমিলা চিন্তিত হল, এটা তো ঠিক না, পৃথিবী রঙহীন হয়ে যাচ্ছে কেন? সে উড়ে উড়ে গ্রাম থেকে জঙ্গল, নদী থেকে পাহাড়, সব জায়গায় ঘুরে এল, কিন্তু সবখানেই এক অবস্থা। গাছের পাতা ধূসর, ফুল ফ্যাকাশে, মানুষের জামাকাপড়ও রঙহীন, যেন কেউ সব রং চুরি করে নিয়েছে। ঠিক তখন এক বৃদ্ধা কাক এসে বলল, রমিলা, তুমি জানো না, রঙের রাজ্যে এক দুষ্ট জাদুকর এসেছে, তার নাম কালোমায়া। সে সব রং চুরি করে তার নিজের অন্ধকার রাজ্যে নিয়ে গেছে। রমিলা চোখ বড় করে জিজ্ঞেস করল, রঙের রাজ্য? ওটা কোথায়? বৃদ্ধা কাক বলল, ওটা পাহাড়ের ওপারেই আছে, কিন্তু সেখানে যাওয়ার জন্য সাহস, বুদ্ধি আর ভালোবাসার জাদু লাগে। রমিলা ভাবল, আমি তো এই তিনটেই জানি, আমাকে যেতে হবে, রং ফিরিয়ে আনতে হবে। পরদিন সকালে সে ডানা মেলে রওনা হল রঙের রাজ্যের দিকে। পথ অনেক কঠিন ছিল, ঝড়ো হাওয়া, ধুলোর ঝড়, এবং এক জায়গায় তো সে এক বিশাল অন্ধকার মেঘের মধ্যে হারিয়ে গেল। তখন সে বলল এক মন্ত্র, আলো আসুক আধার পেরিয়ে, রং ফিরুক ধরণীর তীরে, ভালোবাসায় পথ খোলে, জাদু এসে ভয়কে ভোলে। মন্ত্র বলার সঙ্গে সঙ্গে এক ঝলক রঙিন আলো তার চারপাশে ছড়িয়ে পড়ল। মেঘ সরে গেল, আর সামনে খুলে গেল একটা রঙিন দরজা, রঙের রাজ্যে প্রবেশপথ। ভেতরে ঢুকে রমিলা হতবাক হয়ে গেল। গোটা রাজ্যটা এখন ধূসর মরুভূমির মতো। আগে যেখানে ফুলের বাগান ছিল, সেখানে কাটা আর ছায়া। পাখিরা গাইছে না, নদীও থেমে গেছে। তখনই এক কান্নার শব্দ শোনা গেল। রমিলা গিয়ে দেখল এক ছোট্ট রংপরি, খলর ফেয়ারি, এক ধূসর গোলাপের পাশে বসে কাঁদছে। তুমি কে? রমিলা জিজ্ঞেস করল। পরি বলল, আমি লাবণ্য, এই রঙের রাজ্যের পাহারাদার ছিলাম, কিন্তু কালোমায়া আমার রং চুরি করে নিয়েছে, এখন আমি কিছুই করতে পারি না। রমিলা বলল, চিন্তা করো না, আমি এসেছি রং ফিরিয়ে আনতে। লাবণ্য একটু হেসে বলল, তাহলে তোমাকে কালোমায়ার দুর্গে যেতে হবে, কিন্তু সেখানে যাবার আগে 3টি ধাঁধা সমাধান করতে হবে, যেগুলো সে রেখে গেছে। রমিলা রাজি হয়ে গেল। প্রথম ধাঁধা ছিল এক পাথরের দেয়ালে খোদাই করে লেখা, আমি নেই, তবুও সবাই ভয় পাই, আমাকে সাহসে জেতা যায়, বলো তো আমি কে? রমিলা একটু ভাবল, তারপর বলল, ভয়। সঙ্গে সঙ্গে পাথরের দেয়াল খুলে গেল। দ্বিতীয় ধাঁধা ছিল এক নদীর কিনারে লেখা, আমার নেই রং, নেই গন্ধ, তবুও আমি সব কিছু গড়ি, আমাকে ভালোবাসা দিলে আমি জীবন দিই। রমিলা বলল, জল। সঙ্গে সঙ্গে নদীর ওপর একটি রঙিন সেতু তৈরি হয়ে গেল। তৃতীয় ধাঁধাটি ছিল সবচেয়ে কঠিন, আমি নেই চোখে, নেই ছোঁয়ায়, তবুও আমিই সব শক্তির উৎস, আমার জাদু ছড়িয়ে পড়ে, আমি থাকলে জাদু হয় সত্যি। রমিলা চুপ করে ভাবল, তারপর বলল, ভালোবাসা। বুকের ভেতর আলো জ্বলে উঠল, আর চারপাশে বাতাসে রঙের ঝড় শুরু হল। দুর্গের দরজা খুলে গেল। ভেতরে ঢুকতেই কালোমায়ার আগে চিৎকার করল, কে তুমি? আমার অন্ধকারে আলো এনেছ। রমিলা বলল, আমি রমিলা, আমি এসেছি সবাইকে রং ফিরিয়ে দিতে। কালোমায়া বলল, তুমি তো এক পাখি, আমাকে থামাবে কিভাবে? রমিলা বলল, আমি একা নই, আমার সঙ্গে আছে সাহস, ভালোবাসা আর জাদু। সে তখন তার পালক ছড়িয়ে দিয়ে বলল এক চূড়ান্ত মন্ত্র, রং ফিরুক, ছায়া যাক, ভালোবাসা ছড়িয়ে যাক, হাসি ফিরে আসুক মুখে, আলোকের পথে ফিরুক সুখে। বিস্ফোরণের মতো রঙের ঢেউ ছড়িয়ে গেল দুর্গ জুড়ে। কালোমায়া চিৎকার করে অদৃশ্য হয়ে গেল, তার ধরা সব রং আবার মুক্ত হয়ে গেল। সেই মুহূর্তে রাজ্য জুড়ে রং ফিরে এলো। গাছপালা সবুজ, ফুলগুলো উজ্জ্বল, আকাশ নীল, আর নদী আবার বইতে শুরু করল। লাবণ্যপরী আবার উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, রমিলা, তুমি শুধু পাখি নও, তুমি আমাদের রক্ষক। রমিলা লাজুক হেসে বলল, আমি শুধু চাই সবাই ভালো থাকুক। রং মানেই জীবন, আর জীবন মানেই ভালোবাসা। সে ফিরে এলো গ্রামে। সব রং ফিরে এসেছে। শিশুরা খেলছে, রঙিন জামা পরে, গাছে গাছে ফুল ফুটেছে। গ্রামের সবাই রমিলাকে নিয়ে গান গাইছে। রমিলা আমাদের জাদু পাখি, যার ডানায় রং, মুখে হাসি, যে ফিরিয়ে আনে আনন্দরাশি। তার জাদুতে নেই কোনো ভ্রান্তি।
রমিলা মুচকি হেসে ডানায় রোদ মেখে আবার আমগাছের ডালে বসে পড়ল। কিন্তু এবার তার পালকগুলো যেন আরও উজ্জ্বল, আরও রঙিন।